Wow, coloring, colorful air show. हाय गाइज अस्सलाम वालेकुम वेलकम बैक माय अनदर ब्लॉग। तो आज के 25 ফেব্রুয়ারি আজকের কুয়েতের ন্যাশনাল ডে। তা ন্যাশনাল ডে আজকে কুয়েতের স্বাধীনতা দিবস। তো স্বাধীনতা দিবস ন্যাশনাল ডেতে আমি যাচ্ছি ঘুরতে কুয়েত সিটিতে, কুয়েত টাওয়ারের কাছে। তা কুয়েত টাওয়ারের কাছে গিয়ে তোমাদের দেখাবো কুয়েত টাওয়ারে ওখানে স্বাধীনতা দিবসে কেমন করে ওখানে আনন্দ উৎসব হচ্ছে। শুনেছি ওখানে উৎসব হয়, আনন্দ হয়, খুব মস্তি মজা হয়, আর ওখানে অনেক কিছু দেখার আছে। তা যাচ্ছি ওখানে। এখন আছি আমি রুমে, এখনই বের হয়ে যাও গিয়ে বাসে চড়বো কুয়েত সিটির জন্য। তো সঙ্গে থাকো, সাথে থাকো, সঙ্গে ভিডিওটা দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করবে। চ্যানেলে নতুন এলে চ্যানেলটাকে। তো কুয়েত সিটি যাওয়ার জন্য আমি রওনা দিয়ে দিয়েছি। বাসের মধ্যে এখন আছি। বাস থেকে তোমাদের এই দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছ কুয়েত সিটি এসে গিয়েছি, খুব কাছাকাছি কুয়েত সিটি। দেখো বন্ধুরা, অবশেষে চলে এসেছি কুয়েত টাওয়ারে। এই কুয়েত টাওয়ার এখানে। আজকের কুয়েতের স্বাধীনতা দিবস, সেই জন্য যেন মেলা হচ্ছে, মেলা। তাই খুবই ভালো লাগছে। আর আরও সবথেকে বেশি ভালো লাগছে, এগুলো আমি কোনো সময় দেখিনি, ফার্স্ট টাইম তোমাদের মধ্যে শেয়ার করতে পারছি, সেটাই যথেষ্ট। আমি নিজে দেখছি, তোমরাও দেখো। ছোট ছোট ছেলেমেয়েরা, বাচ্চারা এত মজা করছে, এত আনন্দ করছে, এগুলো দেখে খুবই ভালো লাগছে। আর সব থেকে ভালো লাগছে আমি দেখছি আর তোমাদেরও দেখাতে পারছি। ফাইনালি আমি এখন কুয়েত টাওয়ারের কাছে এসে গিয়েছি। দেখতে পাচ্ছ, এটাই টাওয়ার, এটার কুয়েতের আইকন টাওয়ার। এটা রাত্রে খুবই সুন্দর লাগে। দেখতে পাচ্ছ, ন্যাশনাল ডে হলিডেতে সবাই ছুটি আছে, আনন্দ উৎসব করছে। এই বেলুন মারছে, এই পানি মেরেছে। রাস্তার ওদিকটায় যাচ্ছি, রাস্তার ওদিকটায় একটা কি অনুষ্ঠান হচ্ছে দেখি। এখানে একটা অনুষ্ঠান চলছে। তো বন্ধুরা, খুবই সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে, আনন্দ করছি। ন্যাশনাল ডেতে খুবই আনন্দ হচ্ছে, খুবই ঘুরে মজা হচ্ছে। তোমরা দেখছো, তোমাদের দেখাতে পারছি, তাতেও খুব ভালো লাগছে। পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবে। একটা জিনিস বন্ধুরা, আজকের দিনে কোনো গাড়ির কাঁচ খোলা নিচে দেখতে পাবে না, সব গাড়ির কাঁচ উপরে আছে। কারণ যদি বাই চান্স ভুলে কাঁচ নিচে করে থাকে, পুরো গাড়ির ভিতরে একেবারে পানি দিয়ে ভিজিয়ে করে দেবে। আচ্ছা, এই আমার কাছে বেলুন, বেলুন, এই পানি আসছে। চারিদিকে সবসময় ভালো করে দেখতে হবে কখন কোন দিক থেকে পানির বেলুন আসতেছে, নাহলে নিজেকে পানিতে ভিজে যেতে হবে। তা খুবই ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে। তোমরা ভিডিওটাকে দেখো এবং দেখে ভালো লাগলে লাইক করে কমেন্ট করবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। যত বেলা হচ্ছে, সময় হচ্ছে, ভাবছি রুমের দিকে চলে যাবো, কিন্তু যত বেলা হচ্ছে ততটা ইন্টারেস্টিং হচ্ছে, তত লোক বাড়ছে। জানি না, এখানে কিছু একটা হবে নিশ্চয়ই। সবাই দাঁড়িয়েছে লাইন দিয়ে, দেখি কি হয়। সবাই লাইন দিয়ে এখানে দাঁড়িয়ে আছে, নিশ্চয়ই একটা কিছু হবে। সবাই এই জন্য এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে যে এখানে এয়ার শো হবে, সেই এয়ার শো দেখার জন্য সবাই দাঁড়িয়ে আছে, আমিও আছি। তা তোমরা দেখতে থাকো, এয়ার শো তোমাদের দেখাবো এখনই। দেখো বন্ধুরা, এটা
দেখতেই পাচ্ছ বন্ধুরা, এয়ার শো কালারিং হচ্ছে। দেখার জন্য প্রচুর মানুষের ভিড় জমেছে, প্রচুর মানুষ, এত মানুষ হয়েছে, চারিদিকে মানুষ ভরে গেছে। আবার আসছে, দেখাচ্ছি বন্ধুরা। ওয়াও, কালারিং কালারফুল এয়ার শো হচ্ছে। ওয়াও, দেখো বন্ধুরা, দিল বানাচ্ছে, দেখো বিউটিফুল। আজকে তোমাদের ব্লগটা দেখে খুবই মজা পাবে, খুব সুন্দর, পুরো মানুষের ভিড়, প্রচুর ভিড়। তোমাদের এত ভিড়ের মধ্যেও দেখাবো, দেখতে থাকো। এত মানুষ, এত ভিড় ভাট্টা, তোমরা না দেখলে বুঝো না। যদি না আসতাম তোমাদের দেখাতে পারতাম না। দেখতেই পাচ্ছ প্রচুর মানুষ। দেখতে দেখতে কিভাবে সময় কেটে গেল কিছুই বুঝতে পারলাম না, এত মানুষের ভিড়ের মধ্যে। তা তোমরা দেখতে থাকো ব্লগটা। খুবই এখান থেকে আমার কিছুটা প্রবলেম, ফোনের মোবাইলের প্রবলেমের জন্য ভয়েস রেকর্ডিংটা হয়নি। তো রেকর্ডিংটা হয়নি, তার জন্য সাউন্ডটাও রেকর্ডিং হয়নি, তার জন্য আমাকেও ভালো লাগছে না। কেন এইগুলোতেই একটু বেশি মজা ছিল, ভালো ভালো সাউন্ড ছিল মস্তি। তো তার জন্য সরি, সাউন্ডটা রেকর্ডিং হয়নি বলে। সারা দিনটা এখানেই কেটে গিয়েছে আমার, কি বলবো, যখন থেকে এসেছি আর এত আনন্দ পেয়েছি, খুবই ভালো লেগেছে। রুমেতে থাকলে হয়তো এই আনন্দটা আর পেতাম না, আর তোমাদেরও দেখাতে পারতাম না যে কুয়েতের স্বাধীনতা দিবসে কত আনন্দ করছে, কত খুশি হচ্ছে। তা কীভাবে এখানে স্বাধীনতা দিবসটা হয় সেটা তোমাদের দেখলাম। স্বাধীনতা দিবসে এরা কেমন আনন্দ করে, তা এই ব্লগে তোমরা দেখছো। এবং ব্লগটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে নতুন চ্যানেলে এলে, এবং বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করবে। Yeah, I'm tired of shit and the coffee ain't hit yet. Damn, ain't that great. I don't wanna go to work cause my boss is a jerk and I'm not even that paid. I need a change in my life cause I don't feel alive and there's nothing that makes me happy. Oh, hold my beer for a minute. I'm about to quit my job, cash in for a ticket. I'm going on a trip and I don't. এই সুন্দর বাচ্চাটার কাছে আমি একটা বেলুন চাইলুন, বাচ্চাটা আমাকে একটা বেলুন দিয়েছে। ও এই আমাকে একটা বেলুন দিয়েছে, বেলুনটা নিয়ে আমি ইউজ করব। তা বন্ধুরা, সন্ধে হয়ে যাচ্ছে, এবারে আমাকে বাড়ির রুমে চলে যেতে হবে। তা সেই সুন্দর যে বাচ্চাটা আমাকে এই বেলুনটা দিয়েছিল, তো এই বেলুনটা এখন আমি একটা গাড়িতে ছুঁড়ে মারবো, মারার পরে চলে যাব। তো দেখা যাক কোন গাড়িটায় মারি। এই গাড়িটাই মেরে দিয়েছি, বেলুনটা আমি মেরেছি একটা গাড়িতে। তো আমিও ন্যাশনাল ডে পালন করে নিলাম। তো বন্ধুরা, সন্ধে হয়ে গেছে, এবারে আমি চলে যাব। কিন্তু যত রাত হচ্ছে তত বেশি মানুষ ভিড় জমছে, কিন্তু যেতে হবে। ওকে, টাটা, বাই বাই।